আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের যে ভিডিওটি হলো বার্ডসের এয়ারড্রপ এলিজিবল ক্রাইটেরিয়া নিয়ে। তো কী না করলে আমরা বার্ডসের এয়ারড্রপের জন্য এলিজিবল হব না, তার মানে হলো কী না করলে আমরা বার্ডস থেকে কোনো টাকা পাবো না, সেই বিষয় নিয়ে আজকের ভিডিও। তো আমরা বেশি দেরি করবো না, আমরা আমাদের ভিডিওতে চলে যাব। আপনারা এখানে বার্ডসে ঢোকার পরে আপনাদের সামনে এরকম একটা অপশান শো করবে, সেই অপশানটি হলো এই যে এয়ারড্রপ। ঠিক আছে, আপনারা এই এয়ারড্রপ অপশানে চলে আসলে আপনারা নিজেরাই দেখতে পারবেন। তারপর আমি আপনাদেরকে বিষয়টা দেখাবো এবং প্লাস বিস্তারিত বলে দেবো। তো এখানে আপনার এয়ারড্রপ অপশানে ক্লিক দেওয়ার পরে আপনাদেরকে এয়ারড্রপ অপশানে নিয়ে আসবে। নিয়ে আসার পরে এখানে আপনারা উপরেই দেখতে পাবেন যে লিস্টিং ইন ডিসেম্বর 2024। বুঝতে পারছেন? এখানে কিন্তু আপনার দেখা যাচ্ছে স্পষ্ট যে লিস্টিং ইন ডিসেম্বর 2024। তার মানে এই 2024 সালের ডিসেম্বর মাসে এটা লিস্টিং হবে। প্রজেক্টটা অনেক দিন থেকে মার্কেটে আছে, কিন্তু ভাইরাল হয়েছে বেশি দিন না, প্রায় 15 দিনের মতো। আমি আপনাদেরকে এটা নিয়ে পোস্ট করছিলাম আমার চ্যানেলে, অন্তত 2-3বার রিমাইন্ড করছি। তো যারা এখনও বার্সে জয়েন হননি বা আমাদের টেলিগ্রামে যুক্ত হননি, তারা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টুডে অফার লিঙ্ক থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাবেন এবং এখানে যাবতীয় আপডেট দেওয়া হয়। শুধু মেজর আপডেটগুলো ইউটিউবে ভিডিও আকারে প্রকাশ করা হয়। তো এখানে জয়েন হওয়ার পরে আপনারা ওইখান থেকে বার্সে জয়েন হয়ে যাবেন। তো এই বার্সে আসলে বার্স কিন্তু সুই সাপোর্টেড একটা প্রজেক্ট। এখান থেকে আসলে আমরা ভালো কিছু আশা করি। সুইয়ের বর্তমান মার্কেট ভ্যালু কিন্তু আছে 2 USDTর উপরে পার সুই। তো যাই হোক, এখানে হলো আমাদের একটা সুই ওয়ালেট ক্রিয়েট করতে হবে। এখানে আসলে এই যে অ্যাসেটস অপশান আছে, এখানে আপনাকে জয়েন করার পরে এখানে আপনাকে একটা সুই ওয়ালেট ক্রিয়েট করতে হবে। অনেকটা ঠিক সব রকম টোনকিপার ওয়ালেট যেভাবে ক্রিয়েট করেন সেইভাবে। এখানে ওয়ালেটটা ক্রিয়েট করার পরে এখান থেকে আপনাদের একটা ব্যাকআপ কী দেবে, ব্যাকআপ কিটা অবশ্যই আপনারা ওটা সংরক্ষণ করে রাখবেন। তো কথা বলবো না, আমরা এয়ারড্রপ ক্রাইটেরিয়া নিয়ে আলোচনা করবো আজকে। এয়ারড্রপ ক্রাইটেরিয়ার ভিতরে এখানে দেখতে পাচ্ছেন এই যে এয়ারড্রপ ক্রাইটেরিয়া, তার নিচে ওরা কিন্তু দিয়েছে যে সুই ওয়ালেট। এই যে প্রথম অপশন হলো সুই ওয়ালেট। তো সুই ওয়ালেট অ্যাড্রেস ক্যান অনলি বি লিঙ্ক টু অন অ্যাকাউন্ট। তার মানে প্রত্যেকটা টেলিগ্রাম অ্যাকাউন্টের ভিতরে যে বার্স প্রজেক্টে আমরা জয়েন হচ্ছি, সেই প্রত্যেকটা বার্স প্রজেক্টের জন্য একটা করে সুই অ্যাকাউন্টই কানেক্ট করতে পারবেন। এই ওয়ালেট ক্রিয়েট করার পরে এই ওয়ালেট যে আপনি আরও বার্স যদি জয়েন করেন, বা আপনি যদি এক কথা হলো কী বলে মাল্টিপল করেন, বা আপনার যদি আরও সেকেন্ড ফোন থাকে সেখানেও যদি আপনি মনে করেন যে আপনি এই ওয়ালেটটাই কানেক্ট করবেন, তাহলে কিন্তু হবে না। আপনার শুধুমাত্র এই অ্যাকাউন্টের জন্য যে ওয়ালেটটা আপনি এখানে ক্রিয়েট করছেন এটাই অ্যাকাউন্টের সাথে থাকা লাগবে। তারপর আমাদের এখানে বলছে ওয়ান চেইন অ্যাক্টিভিটিস, পার্টিসিপেট ইন অন চেইন অ্যাক্টিভিটিস ইন দ্য বার্ডস গেম। বার্ডস গেমসের ভিতরে 2টা অন চেইন অ্যাক্টিভিটিস আছে। সেই 2টা অন চেইন অ্যাক্টিভিটিস থেকে আপনাকে 2টাতেই করলে বেটার হয়, না করলে একটা তো অবশ্যই করবেন, এই হলো কথা। কারণ আমি নিজে করবো। এখানে অন চেইন অ্যাক্টিভিটির ভিতরে আছে টাক্সের ভিতরে আপনারা ওটা পেয়ে যাবেন। ওইখানে হলো আপনাদেরকে 5 সুই হোল্ড করতে হবে অথবা 5 USDC হোল্ড করতে হবে, এই হলো বিষয় এই ওয়ালেটে এসে। এটা হলো বিষয়। তারপরে আছে আপনারা দেখেন মিনিমাম লেভেল মাস্ট রিচ অ্যাট লিস্ট লেভেল 10 ইন দ্য গেম। তাহলে ইউ মাস্ট রিচ অ্যাট লিস্ট লেভেল 10 ইন দ্য গেম মানে হলো সর্বনিম্ন আপনাকে 10 লেভেলে থাকতে হবে। যদি আপনি 10 লেভেলের নিম্নে থাকেন, 9 থাকেন, 8 থাকেন, তাহলে কিন্তু আপনি এয়ারড্রপের জন্য এলিজিবল হবেন না বা বার্ডস থেকে কোনো টাকা পাবেন না। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই লেভেল আপ করতে হবে। আচ্ছা, তারপর এখানে আছে দেখেন আপনার বার্ডসের সোশিয়াল অপশানগুলো ওরা দিয়েছে, বার্ডসের সোশিয়াল অপশানগুলো। তো বার্ডসের সোশিয়াল বলতে হচ্ছে বার্ডস ফলো বার্ডস অন এক্স বা টুইটার অ্যাকাউন্ট অথবা টেলিগ্রামে আপনাকে ফলো করতে হবে বা জয়েন হইতে হবে, অ্যান্ড ইউটিউবে সাবস্ক্রাইব করতে হবে। বুঝতে পেরেছেন? এগুলো আপনাকে কমপ্লিট করতে হবে। এগুলো যদি তাদের যে সোশিয়াল বা সামাজিক নেটওয়ার্ক মাধ্যমগুলো আছে, যার মাধ্যমে তারা যাবতীয় তথ্যগুলো আমাদের কাছে প্রোভাইড করে, এগুলোতে যদি আপনারা ফলো না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এয়ারড্রপের জন্য এলিজিবল হতে পারবেন না। একদম পরিষ্কার কথা তারা বলে দিয়েছে। এবং তারপরে বলছে টেলিগ্রাম নেম, মানে টিজি নেম বলে আমরা। টেলিগ্রাম নেমের পাশে অ্যাড এই যে পাখি সহ এই যে লোগোটা আছে, এই লোগো সহ এখানে সুই, বুঝতে পারছেন আপনারা? এই যে এটা আপনাদেরকে অ্যাড করতে হবে। তো এটা এখানে কপি করার অপশনও নেই বা গেমের ভিতরে কোথাও কপি করার অপশন থাকে না। ওটা আমি এটা নিয়ে যখন পোস্ট করবো আমার টেলিগ্রাম চ্যানেলে, এই ভিডিওটা আপলোড করার পরে ভিডিও লিঙ্কটা দিয়ে যখন আমি পোস্ট করবো, ওর নিচে আমি এই নেমটা অ্যাড করে দেবো। এখানে ক্লিক করলে কপি হয়ে যাবে। এখান থেকে নিয়ে আপনারা টেলিগ্রাম নামের পাশে বসাই টিকমার্ক করে দিয়ে আপনি টেলিগ্রামটা কেটে দিয়ে নতুন করে এসে আপনি টাস্কটা কমপ্লিট করবেন। আশা করি আপনার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো এটা হলো আপনার এয়ারড্রপের এলিজিবল ক্রাইটেরিয়া। এইগুলো যদি আপনি একটাও মিস করে যান সেই ক্ষেত্রে আপনি বার্স থেকে কোনো রকম টাকা পাবেন না। তো এখানে আপনাদের 2টা জিনিস আমি আপনাদেরকে একটু ক্লিয়ার করবো। সেটা হলো মিনিমাম লেভেল 10 আর অন চেইন অ্যাক্টিভিটিস। আর বাদ বাকিগুলো আপনারা আশা করি বুঝতে পারছেন। এই 2টা আপনাদেরকে দেখাই দেবো কোথা থেকে আপনারা এই 2টা কমপ্লিট করবেন। তো এইখানে আপনাদের কমপ্লিট করার জন্য আপনাদের ওইটা দেখতে গেলে এখানে টাক্স অপশন আছে, টাক্সে আসতে হবে। তো এখানে টাক্সে আসবেন, টাক্সে ঢুকবেন। টাক্সে ঢোকার পরে এখানে দেখেন বার্ডস বলে এখানে অনেক রকম অপশন আছে। এখানে সুই, ডিসকভারি, এখানে ফ্রেন্ডস, এখানে বার্ডস অপশন আছে। তো আমাদের বার্ডসের টাস্ক সবগুলোই করতে হবে। তার মধ্যে বার্ডসের টাস্কগুলো একটু বেশি করে ফলো করবেন। সেই ক্ষেত্রে আপনাকে বার্ডসের টাস্কে যেতে হবে। বার্ডসে ক্লিক করলে বার্ডসের টাস্কে নিয়ে আসবে। এখানে দেখেন এখানে সোশিয়াল চ্যানেল, তার মানে আমাদের ওরা যে টাস্কগুলো কথা বলছিল যে সোশিয়াল চ্যানেল, এগুলোকে আপনাকে সব কমপ্লিট করতে হবে। এখানে ক্লিক দিলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনাকে এই যে বার্ডসের টুইটারে ফলো করতে হবে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, কমিউনিটিতে জয়েন থাকতে হবে। আমার কিন্তু সবগুলো কমপ্লিট, এগুলো আপনাদের করতে হবে। তারপরে আপনাদের আবার আসে কি বেসিক ট্যাক্স, ওর পরেরটা। আশা করি আপনারা বুঝতে পারছেন। বেসিক ট্যাক্সে ক্লিক দিলে এইখানে আপনার আরও আমার ট্যাক্স আসছে আবার নতুন, আর এখানে এগুলো আমি নিজেও কমপ্লিট করিনি। তার ভিতরে এই নেমটা অবশ্যই আপনার এই ট্যাক্সটা আপনাকে অবশ্যই কমপ্লিট করতে হবে। আরগুলো করেন আর না করেন এটা কমপ্লিট করতে হবে। তো এটা আমি আপনাদেরকে দিয়ে দেবো। এখান থেকে আপনারা কমপ্লিট করে এখানে অ্যারো চিহ্ন, এই যে অ্যারো চিহ্নে ক্লিক দিলে আপনারা এখান থেকে ট্যাক্সটা কমপ্লিট হয়ে যাবে এবং 2000 বার্ডস পয়েন্ট আপনারা এখান থেকে পাবেন। এরপরেও আরও একটা ট্যাক্স ওরা ওখানে বলছিল, যেটা আপনাদেরকে আমি বলছি, সেটা হলো এই যে ওয়ান চেইন ট্যাক্স। এই যে ওয়ান চেইন ট্যাক্স, এটা আপনারা বুঝতে পারছেন হয়তো এবার।
এই যে এই অপশনটাই কিন্তু এখানে ছিল এয়ারড্রপ ক্রাইটেরিয়ার ভিতরে অন চেইন টাস্ক। এখানে 2টা টাস্ক আছে, 2টা জানার মধ্যে 2টা করা লাগবে কিনা জানি না, তবে মোটে না হলে একটা করার চেষ্টা করবেন, আশা করি তাহলে আপনারা বার্সের জন্য এলিজিবল হবেন। এখানে দেখেন আপনারা ক্লিক দিলে এখানে 2টা অপশন আছে, ডিপোজিট অ্যান্ড হোল্ড 5 সুই ইনটু ইউর ওয়ালেট। এটা হলো বাইন্যান্স থেকে আপনারা 5 সুই আপনারা এখান থেকে এই ওয়ালেটে ডিপোজিট করতে পারবেন। সেটা নিয়ে যদি আপনারা না বোঝেন তাহলে আপনারা অবশ্যই আমার এই ভিডিওতে কমেন্ট করবেন, তাহলে আমি আপনাদেরকে ওই বিষয়টা নিয়ে আর একটা ছোট্ট ভিডিও আপনাদেরকে দিয়ে দেবো তৈরি করে, যে কীভাবে আমরা বাইন্যান্স থেকে 5 ইউএসডিটি 5 সুই আমরা হচ্ছে সুই ওয়ালেটে আনবো। 5 সুই আনতে গেলে আপনার 10 ইউএসডিটির মতো খরচ লাগবে, আপনার বাইন্যান্সে তখন অবশ্যই 10 ইউএসডিটি থাকা লাগবে। আর তারপরে আছে ডিপোজিট 5 ইউএসডিসি, এখানে 5 ইউএসডিটি লাগবে, এক কথা ইউএসডিসি। এখানে হলো নেটিভ ইন সুই ইনটু ইউর ওয়ালেট, এখানে এই বিষয়টাও আপনাকে হোল্ড করতে ওরা বলছে, ডিপোজিট করতে বলছে, ডিপোজিট। তো এটা ডিপোজিট করে আপনি উইথড্র করতে পারবেন, আর এটা হলো ডিপোজিট করার পরে আপনাকে হোল্ড করতে হবে অন্তত স্ন্যাপশট পর্যন্ত, এটা তাই বলছে। এটা করলে আপনি এখান থেকে 3000 বার্স পাবেন, আর এটা করলে এখান থেকে আপনারা 2000 বার্স পাবেন। আর এইগুলো বার্সেরও দরকার আছে, সেটাও আপনাদেরকে আমি বলি। এখানে আপনারা নিচে দেখেন হোম অপশন আছে, এই যে হোম, আপনাদের তাহলে অনচাইন বিষয়টা কিন্তু বোঝালাম, এবং এই টিজি নেমটাও কীভাবে অ্যাড করতে হবে, কোথায় গিয়ে করতে হবে সেটাও দেখালাম। হোমে আসবেন, হোমে আসার পরে এইখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের হচ্ছে এই যে ডিমের লেভেল কিন্তু আমার মিনিমাম 10 বলছিল, 10 আমার কিন্তু আছে, এবং আর একটা ইনকিউবেটিংয়ের জন্য এখানে কিন্তু টাইম কাউন্টডাউন হচ্ছে। এটা যখন এত ঘন্টা পরে আমার ডিমটা ফুটে যাবে, আমি লেভেল 11-এ চলে যাব। আর তারপরে আমার এখানে আবারও ইনকিউবেটিং এই যে অপশনটা আছে, এক কথায় এই অপশানেই আপনার হলো আবার আপগ্রেড অপশন আসবে। এখানে আপগ্রেডে ক্লিক দিলে ওইখানে আপনাকে এইরকম কিছু বার্ডস কাটবে, বুঝতে পারছেন? এই এখন যখন 2000 বার্ডস কাটছে আমার, সেই বার্ডসটা আপনার কোথা থেকে যাবে? এই ব্যালেন্স থেকে যাবে। আর এইখানে যদি আপনি বার্ডস বাড়াইতে যান তাহলে সেই ক্ষেত্রে আপনার কী করতে হবে? এখানে যদি আপনি বার্ডস বাড়াইতে যান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে এই যে টাস্ক অপশন আছে, এই টাস্ক অপশানে এসে টাস্কটা আপনাকে কমপ্লিট করতে হবে। টাস্ক কমপ্লিট করলে এখান থেকে আপনারা বার্ডস পাবেন। আর অনচাইন টাস্ক আছে আরও, সেইগুলো আপনারা আরও করতে পারেন। সেইগুলো হচ্ছে এই যে আপনাদের এই অপশনটা আছে দেখেন, এই অপশানে আপনারা ক্লিক দেবেন। এই অপশানে ক্লিক দেওয়ার পরে এইখানে এই যে ডেলি চেকিং আছে, এই যে উপরে একদম ডেলি চেকিং আছে, এটা কিন্তু অনচাইন একটা সাবজেক্ট। এখানে ক্লিক করলে আপনার প্রতিদিন সীমিত পরিমাণ অল্প কিছু টাকার 3-4 টাকার মতো সুই লাগবে। ওইটা দিয়ে আপনি যদি একটু ডেলি চেকিং করেন, অনেকটা ক্যাটিজেনের মতো আমরা কিন্তু যারা ক্যাটিজেনে কাজ করছিলাম, যারা ডেলি চেকিং করছিল তারা কিন্তু বেশি অ্যামাউন্ট পাইছিল। তো সেই ক্ষেত্রে আমি বলবো এখান থেকে আপনারা এই ডেলি চেকিংটা কমপ্লিট করবেন, আর সেটার জন্য আপনাদের অবশ্যই আপনার নিজের এই ওয়ালেটে আপনাকে সুই রাখা লাগবে। এখানে আমাদের এই ওয়ালেট আছে, এই ওয়ালেটে দেখেন আমার কোনো সুই নেই। এখানে আমি সুই ডিপোজিট করবো, করার পরে এখান থেকে আমি $5 করে হোল্ড করবো, আর ওই $5 হোল্ড করা বলতে এখান থেকে আমি টাস্কগুলো কমপ্লিট করবো। সীমিত পরিমাণে সুই আমার কাটবে, হয়তো 10 দিন কি 12 দিন কি 15 দিন করলাম, অথবা যদি ভালো লাগে প্রজেক্ট তাহলে আপনারা 1 মাস 2 মাস করতে পারেন। এই হলো কথা। তো এটাই হলো বার্ডসের এয়ারড্রপ ক্রাইটেরিয়া, এবং সেইগুলো একদম ফুলফিল কীভাবে কমপ্লিট করবেন বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে বলছি। আশা করি বুঝতে পারছেন। যদি না বোঝেন ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত আবার স্টেপ বাই স্টেপ দেখেন, কোনো রকম স্কিপ করলে আপনারা হয়তো কোনো একটা মিস করে দিতে পারেন, আর মিস করলে আপনি এই বার্ডস থেকে টাকা নাও পাইতে পারেন। সেই জন্য ভিডিওটা স্টেপ বাই স্টেপ প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করার পরে সেই টাস্কগুলো সব কমপ্লিট করার চেষ্টা করবেন, তাহলে আশা করি আপনারা বার্ডস থেকে 100% এলিজিবল হবেন। আর এটা একটা ভালো শক্ত প্রজেক্ট হবে, আমি বলবো এটাতে আপনাদের কাজ করার জন্য রেকমেন্ড করবো যে করেন, এটা ভালো প্রজেক্ট, এখান থেকে একটা বেনিফিট পাবেন ভালো। সবাই ভালো থাকবেন। আর বার্ডসের নেক্সট কোনো আপডেট আসলে সেটা আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই পোস্ট করবো। যারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হননি তারা অবশ্যই আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে টুডে অফার লিঙ্ককে ক্লিক করে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে যাবেন। প্লাস এই ইউটিউব চ্যানেলে যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।